হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি মন ব্লগসে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাই। আর এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল। তোমরা আমার ফার্স্ট চ্যানেল দেখেছো, সেটাও আমি মন ব্লগস, আর এটাও সেকেন্ড চ্যানেল আমি মন ব্লগস। তো সেকেন্ড চ্যানেলটাকে তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের ফার্স্ট চ্যানেলের রিকোয়েস্ট ছিল কি নোজ ব্লোয়িং করা, তো ভাবছি যে এই নোজ ব্লোয়িংয়ের ভিডিওটা আমি সেকেন্ড চ্যানেলে ছাড়ি। তো এর আগের প্রাক ভিডিওটা আশা করছি তোমরা সবাই দেখেছো, তোমাদের ভালো লেগেছে কি না জানি না, কারণ কোনো কমেন্টও নেই, লাইকও নেই, আর নট কোনো সাবস্ক্রাইবও নেই। তাই তবুও আমি হার মানবো না। তো আবার নতুন করে চালু করছি। তো নোজ ব্লোয়িং সেকেন্ড ফার্স্ট চ্যানেলে নোজ ব্লোয়িংটা করেছিলাম, তো ভালোই রিয়াকশান এসেছিলো, কমেন্ট এসেছিলো প্রচুর। তার মধ্যে কিছু খারাপ কমেন্টসও ছিল, বোল্ড কমেন্টস ছিল, তো ওগুলো একদমই আমার পছন্দ হয়নি। তাই ওই চ্যানেল ভিডিওটাকে আমি লিস্টেড করে দিয়েছিলাম। তো আবারও করছি সেকেন্ড চ্যানেলে। তো যদি ভালো থাকে তো ভালো ভালো কমেন্ট করো, আজে বাজে কিছু কমেন্ট করো না, কারণ সবাই তো ছোটো থেকে বড় সবাই তো সব জিনিসটা দেখে। আর অনেকে দেখি কমেন্ট পড়তেই শুধু ভিডিও দেখে, তো ভিডিও দেখে শুধু কমেন্ট পড়ার জন্যই, তো ওরকম আজে বাজে কমেন্ট পড়ে তো খুব একটা ভালো হয় না। আর যাই হোক নোজ ব্লোয়িংটা আবারও করছি, সঙ্গে হাঁচিও দেবো, মানে স্নিজিং। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখন ওয়েদার হচ্ছে ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডা লেগেই আছে, এমনি বুঝতে পারছো, নাকে নাকে কথা হচ্ছে, আর সর্দিও ঝরছে। তো ভাবলাম এই সময় এটা করেই দিই, নোজ ব্লোয়িংটা ভালোই হবে। তো চলো স্টার্ট করে দিই নোজ ব্লোয়িং। কখন হাঁচি হবে সেই অপেক্ষায় বসে আছি। দিনের বেলা আকাশে তারা গুনছি যাকে বলে, দেখতে পাই কি না, অপেক্ষা করেই যাচ্ছি। আর এই হাঁচিটা এমনই, যখন প্রয়োজন তখন হবে না, যখন প্রয়োজন নয়, মানে রান্না করার সময় বা খাওয়ার সময়, তখনই দেখবো গাদা গাদা হাঁচি হচ্ছে। তো এখন কখন হাঁচি হবে জানি না, অপেক্ষায় আছি কখন আসার সময় হয় হাঁচিটা। এদিকে সর্দি, নাক ভর্তি সর্দি হয়ে আছে, মাথাও ভারী হয়ে যাচ্ছে সর্দিতে, কিন্তু হাঁচিও হচ্ছে, কিন্তু এই মুহূর্তে ঠিক হাঁচিটা আসছে না। অপেক্ষা করছি, দেখছো তো নাক দিয়ে সর্দি বেরোচ্ছে। গামছা নিয়ে বসে আছি, একটু বারান্দায় এসে বসলাম, দেখি যদি হয় ঠান্ডা হাওয়া। ঘরের ভিতরে হচ্ছিল না। তো এই যে একটা হয়েছে, গুনতে থাকো কতগুলো হলো। তো দেখলে বন্ধুরা, এই মুহূর্তে এতগুলোই হাঁচি হলো, আরও কিছুটা সময় দিলে হয়তো হতো। আর অতটা সময় দিতে পারছি না, ভিডিওটা বেশ বড় হয়ে যাবে, অত ভালো লাগবে না। তাই এখানে আমার ভিডিওটা শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে নোজ ব্লোয়িং, প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। দেখা যাক আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার চলে আসবো। তো চলো, টাটা, বাই, নোজ ব্লোয়িং।
দেখতে থাকো।